ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হাবিজাবি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আমি আজকে দেখো ঘরের সিঙ্গারা বানিয়েছি। আর এই সিঙ্গারাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আর আমার বাবুর খুব শরীর খারাপ, আমার বাবু কিছু খেতে যায় না, সেই জন্যই মুখরোচক জিনিস একটু এই দেখো আমার বাবু দেখাচ্ছে, তো ওই জন্য আমি বানিয়েছি। কত বলো, তো সেই জন্য আমি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সামনে আজকে শেয়ার করতে এসেছি। তার আগে আমি এটাই বলবো যে আমার বন্ধুরা দেশে বিদেশে যেখানেই আছে সবাই সুস্থ আছে ও ভালো আছে, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় ও ভালো আছি। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ো দিয়ে সিঙ্গারা তো আমরা প্রত্যেকেই খেয়েছি, কিন্তু মিষ্টি কুমড়ো দিয়ে সিঙ্গারা কতটা টেস্টি হয় সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক আমি সিঙ্গারাটা ঠিক কীভাবে তৈরি করলাম। আজকে তোমাদের সামনে আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই দেখো ময়দার মধ্যে নুন আর একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এই দেখো বেশ আমি মেখে নিয়েছি। এটাকে মুঠো করলে এই দেখো মুঠো হয়ে যাচ্ছে, দেখেছো? এবার আমি এই মুহূর্তে জল দিয়ে আস্তে আস্তে ময়দাটাকে মেখে নেব। আর এখানে মিষ্টি কুমড়ো আর আলু ছোট ছোট করে কেটে রেখেছি। তো চলো আমি ময়দাটা মেখে নিই, তারপরে তোমাদের সঙ্গে যে রেসিপিটা আমি শেয়ার করবো সেটার জন্য আসছি ফিরে। তো চলো মেখে নেওয়া যাক। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 10-20 মিনিট রেস্টে রাখবো। তো দেখো ময়দাটা আমি রেস্টে রেখে দিয়েছি। এই দেখো এবার আমি তরকারিটা করব। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে যে আলু আর কুমড়োটা কেটে নিয়েছি সেটার উপরে দিয়ে দিলাম। এখানে দেখো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিমে করে। তো দেখো এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে বেশ ভেজে নিচ্ছি। একটা ভাজা মশলা করব আমি, জিরে ধনে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এই মুহূর্তে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার এটা একটু এখানে থাক, একটু ঠান্ডা হোক। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর, একদম শুকনো শুকনো করেছি আমি তরকারিটা। কোথায় যাবে, কোথায় যাবে? এখানে বসবে চুপ করে। দেখো যে মশলাটা দেখো আমি ভেজেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই মুহূর্তে আমি দেখো এই যে বাদাম চানাচুর কটা দিয়ে দিচ্ছি। দেখো আমার তরকারিটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার চলো নামিয়ে নিই। এই দেখো এটা বেশ নরম হয়ে গেছে, খুব সুন্দর সফট হয়েছে। আর আমার বাবুর মুখটা ভালো না, বাবু কিছু খেতে চায় না। দেখো তো বাবুর জন্য দেখি কি হয়, তৈরি করে নিই। বাবা এটার মধ্যে নয়, দাঁড়াও। তো চলো আমি এটাকে এবার আর একটু মুথে নেব। তো দেখো বন্ধুরা আমি এভাবে বেলে নিয়েছি। এই দেখো এরকম পাতলা দেখা যাচ্ছে, এরকম করে আমি বেলে নিয়েছি। তো এবার আমি এটাকে কি করব, এরকম ভাবে কেটে নেব মাছ বরাবর। হ্যাঁ দেখো আমি কেটে নিয়েছি। এবার দেখো কি করছি, এটাকে আমি কেটে নেব। রান্না করবো। এই দেখো বন্ধুরা আমার বাবু এই দেখো আমাকে সিঙ্গারা বানিয়ে দিয়েছে। এই দেখো কেটে দিয়েছে। এবার আমি এই দেখো রান্না করব। তো এইখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। আর এই দেখো আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। তো এবার আমি একে একে এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব।
এক পাশ এক পাশ করে আস্তে আস্তে আমি উল্টে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, অল্প আছে। তো দেখো সিঙ্গারা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তবে ভাজাটা কিন্তু খুব আস্তে তুলছে, মানে ধৈর্য ধরে ভাজতে হবে। এবার আমি তেল সেকে তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এরপরে একটু হালকা করে বিট নুন ছিটিয়ে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি হয়ে যাবে তখন আবার মুশকিল। দেখেছো, একটু বিট নুন ছিটিয়ে খেলে কিন্তু একদম দোকানের মতো টেস্ট। এখন আপাতত আমার কাছে চাটনিটা আমি বানাইনি, তো চাটনিটা আমার বানাতে হবে। তো আমরা এইভাবেই এখন খেয়ে নেবো গরম গরম। আর তোমরা গরম গরম চায়ের সঙ্গে এইভাবে বানিয়ে খেতে পারবো বিকেলবেলা। আর এটা আমার বাবুর হচ্ছে হয়েছে, দেখো আমার বাবুর লুচি বানিয়েছে। হ্যাঁ, তো বাবু লুচি বানিয়েছে। তো চলো বন্ধুরা, মানে এত সুন্দর হয়েছে, মানে তোমরা একটা ভেঙে না দেখালে বুঝতে পারবে না। ঠিক আছে, এই দেখো পুরো দোকানের মতো ক্রিস্পি হয়েছে। ঠিক আছে, দেখো কত সুন্দর। দাঁড়াও একটু দাঁড়াও। তো চলো খেয়ে নেওয়া যাক। কি চেহারা হয়েছে রে বাবা, এই তাড়াতাড়ি নে, গরম লাগছে। আমার হাতে দাও, আমি ধরি। হ্যাঁ, এখন এখানে থাক। হ্যাঁ, আমি এটা খাবো না কে খাবে? তো বন্ধুরা দেখো, দেখে কিন্তু বুঝতেই পারবে না যে কেনা নয়, ঘরে বানানো। তো খেতে কিন্তু মানে আগে আমাদের একটা খাওয়া হয়ে গেছে। তো কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে সিঙ্গারা কেমন লাগে অবশ্যই তোমরা খেয়ে ট্রাই করে দেখো। অসাধারণ হয়েছে। মানে এত সুন্দর যে তরকারিটা কিন্তু অতি সাধারণভাবে করলাম, তাও খুব সুন্দর হয়েছে। তো চলো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো যে কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।